ভারতের ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায় আমার মাতৃত্ব। কামনার আগুনে শিহরণ তুলে বোনা হলো এক অযাচিত ভ্রূণ। আমি বিচার বুদ্ধি হারিয়ে প্ররোচিত হলাম। ধিক ধিক শতধিক আমার লালসাকে। কিন্তু প্রশ্ন থেকেই গেল, লালসার আগুন কি কেবল আমারই? নারী তো রক্ত মাংসের মানুষ, তারও শরীর ও তৃষ্ণায় কাঁপে, তার মনেও প্রেম জেগে ওঠে প্রকৃতির নিয়মে। হায় রে অদৃষ্ট, অবাঞ্ছিত সন্তানের ভার কেন শুধু আমারই কাঁধে চাপানো হলো? কার প্ররোচনায়, কোন অশুভ গ্রহের প্রভাবে আমার উপর ছড়ালো কামনার মন্ত্র? আজও বুঝে উঠতে পারলাম না, অথচ কলঙ্কিনী হয়েই থেকে গেলাম। সেদিন পারিনি গলা টিপে হত্যা করতে আমার মাতৃত্বকে, পারিনি প্রতিবাদ করতে সমাজের বিরুদ্ধে। শুধু চোখের জলে ভাসিয়ে দিয়েছিলাম আমার সতীত্বের আয়না। ভাগ্যের ভাঁজে বাঁধা অভিশপ্ত জীবন, না আছে ক্ষমা, না আছে পরিত্রাণ, শুধুই কালিমার ছায়া মেখে থাকা স্মৃতি। সূর্যের সোনালি রশ্মি থেকে জন্ম নেয় বীর, কিন্তু মাতৃত্ব হয় রক্তাক্ত। অজানা আলো আঁধারে হারিয়ে গেল আমার প্রথম সন্তান, আমার অস্তিত্ব। তাকে ভালোবাসতে পারলাম না। এ কোন জন্মের অভিশাপ? আগুনের লেলিহান শিখা আজও নাড়া দেয় হৃদয় আর আত্মাকে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি রক্তকণায় আমার গর্ভ শুধু লজ্জার খতিয়ান নয়, এখানে আছে ইতিহাসের রক্তচিহ্ন, এখানে আছে ন্যায় অন্যায়ের দগদগে ক্ষত, এখানে আছে অধর্মের গ্লানি মুছে ন্যায়ের প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা। তাহলে আমি কেন একমাত্র অপরাধী? অপরাধের আগুন কি পুরুষকে ছোঁয় না? অপরাধের ছাই কি সমগ্র সমাজের মুখে কালিমা লেপে দেয়নি? ক্ষণে ক্ষণে, প্রতিক্ষণে অপমানিত হতে হয়েছে। চোখের সামনে পুত্রকে অপমান হতে দেখেও নীরব থাকতে হয়েছে। আমি নারী বলে, নারীর আর্তচিৎকারে তোমাদের ঘুম কোনোদিন ভাঙেনি, যেমন দ্রৌপদীর বস্ত্র হরণে তোমাদের চৈতন্য ফেরেনি। উর্মিমালায় শত শত পুত্রের মৃতদেহ দেখেও নীরব থেকেছ তোমরা। দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছ পুরুষতন্ত্রের ধ্বজা উড়িয়ে। আমি শুধু বহন করেছি এক নির্বিকার হাহাকার। হায় আমার মাতৃত্ব, তুমি কখনো পুণ্য, কখনো পাপ, কখনো শূন্য, আবার কখনো কলঙ্কিনী। কুরুক্ষেত্র যুদ্ধ এখনো শেষ হয়নি। ওই শোনো উত্তরার কান্না, ওই দেখো হিড়িম্বার চোখের জল বাষ্প হয়ে ওড়ে। এখনো জন্ম নেয় দুর্যোধন, দুঃশাসন, ওই শকুনির পাশা বাজে সভা মঞ্চে। ওই শোনো দ্রৌপদীর করুণাকতি, ওই দেখো রাজা মহারাজাদের মুখে কুলুপ, সম্ভ্রম নষ্ট হয় সতীর। কিন্তু সমাজ বদলায় না কুন্তীর মতো অসহায় কুমারী মায়ের ভাগ্য। তবু মাতৃত্ব তুমি চিরন্তন আগুন, চিরন্তন তপস্যা। তুমি অপরাজিত, তুমি ইতিহাসের বুকেই আগামীর নিঃশব্দ প্রতিবাদ, যার প্রতিটি শব্দ রক্তের অক্ষরে অক্ষরে লেখা। নারী শুধু ভোগের প্রতিমা নয়, সেই ভবিষ্যতের আলোর নিয়ন্তা, আগামী দিনের সৃষ্টি।